দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম মতিয়ার ভাইয়ের সাথে। তো মতিয়ার ভাই এই ছাগলগুলো রক্ষণাবেক্ষণ করে থাকেন এবং ওনার কাছ থেকে জানতে পারলাম যে আসলে গরু রক্ষণাবেক্ষণ ওনার ওনার আব্বা এটা করে থাকেন। তো ওনার আব্বার নাম আলী আকবর। দর্শক, আমরা কথা বলি সেই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো এখানে বেশ অনেকগুলোই গরু দেখতে পাচ্ছি। কয়টা গরু আছে আপনার এখানে? 12টা। গাভী গরু? সবাই গাভী গরু, মানে রানিং বাচ্চা দিচ্ছে এমন? রানিং বাচ্চা দিচ্ছে ওই সবগুলো। আর হইলো বড় গরু কুরবানি যোগে বেঁচে দিয়েছি। আচ্ছা, তাহলে এখানে সবই রানিং গরু? হ্যাঁ, রানিং গরু। আচ্ছা, তো আপনার এখানে কি কি জাতের গরু আছে এখানে? আবার আছে আপনার হইলো পাকিস্তানি আছে আর ফ্রিজিয়ান। আচ্ছা, এই দুই জাতের গরু আছে। এই দুইটা জাতের? হ্যাঁ। কোনো দেশি দেশি গরু তো আমরা দেখতে পাচ্ছি আমরা একটা কি দেশি গরু আছে দুইটা। হ্যাঁ। আচ্ছা, তো এই গরু কয়টাতে শুরু করছিলেন? দুইটা দিয়ে থেকে এগুলা হয়েছে নাকি? সব ঘরেরতে। এই যা গরু দেখছেন সব ঘরেরতে। আর তারপরও বছরে অন্তত 5 লাখ টাকার গরু বেচা হয় এই গাভীতে। প্রতি বছরে আপনি লাখ 5 টাকার? প্রতি বছর লাখ 5 টাকার গরু বেচতে পারি। এই কুরবানিতে বেচে দিয়েছি, প্রায় 6 লাখ টাকা বেচে দিয়েছি। কয়টা গরু বেচছেন এখানে? কয়টা কোরবানিতে কয়টা গরু বেচছিলেন? গরু বেচছে 5টা। হ্যাঁ। 5টা দাম আসছিল কত? 6 লাখ টাকা। প্রত্যেকটা গরুর গায়ে ওজন মিনিমাম কেমন ছিল এটা? ওটা তো সঠিক না, হইলো 5 মণ, 5.5 মণ, 6 এরকম। হ্যাঁ, ওয়েট ছিল। যেহেতু আপনার এখানে গাভী গরু, তো এখানে সর্বোচ্চ দুধ বেশি দেয় কয়টা গরু আছে এমন? 4টে। হ্যাঁ। সেই গরুর থেকে আপনি সর্বোচ্চ কত লিটার দুধ পাইছেন? সেই গরুতে আপনার 20 লিটার, কোনোটায় 15 লিটার, 12 লিটার এরকম। 20 লিটার কোন গরুটা আমাদেরকে একটু দেখান। ফ্রিজিয়ান, ওই গরু কপাল সাদা যেটা? কপাল সাদা যেটা। এটাকে 20 লিটার পর্যন্ত পাইছেন? 20 লিটার। আচ্ছা, 15 লিটার কোন গাড়িটা থেকে পাইছেন? 15 লিটার ওইটা পাকিস্তানিটা? পাকিস্তানি। আর এটাই হয় 10 লিটার, 12 লিটার। হ্যাঁ। তো এরা কয়বার করে বাচ্চা, এই যে পাকিস্তানি যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কয়বার বাচ্চা দিচ্ছে? কটা গরু আছে প্রতি হইলো বছরে একটা করে বাছুর দেয় প্রতি বছর। যেটা ওই যে গ্রাম্য ভাষায় বলে বছর বিয়ানে। গরু, হ্যাঁ, গ্রাম্য ভাষায় বলে যে বছর বিয়ানে, প্রতি বছরে একটা করে বাছুর। আবার যেগুলো বছর বিয়ানে না সেগুলো বলা হচ্ছে কেলেন। হ্যাঁ, তা কেলেন জাতের গরু আমার নেই। মানে আল্লাহর রহমতে আপনার সবগুলোই বছর বিয়ানে গরু? আল্লাহর রহমতে সবগুলো বছর বিয়ানে, কিন্তু কেলেন জাতের গরু ওটা হইলো কেউ বছর বিয়ান নিয়ে যায় কেলেন হয়ে যায়। কেউ হইলে 5 লিটার দুধ দিয়ে হইলে 2 লিটার হয়, আর কারো 10 লিটার হয়, সব তো। আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাই যে আপনার এই যেটা 20 লিটার যে ফ্রিজিয়ান যে গরুটা দেখলাম, তো এটা কয়বার বাচ্চা দিয়েছে আপনার এখানে? ওটা 2 বার। হ্যাঁ। তো প্রথম যখন এটার বাচ্চা হয়েছিল তখন আপনি কয় লিটার পাইছিলেন দুধ? প্রথমেই হইলো 16 লিটার, 18 লিটার এরকম, 20 লিটার প্রথম থেকে। হ্যাঁ, প্রথম থেকে। আচ্ছা, তো প্রথম যখন দুধটা দহন করা হয় তখন এই এক টানে কয় লিটার দুধ পান? এক টানেই হইলো আমরা এক বেলায় হইলো 16 লিটার। আমরা ওই একবারই দুই, এক টানি। আমরা দ্বিতীয়বার কোনো ইয়ে করি না। না, হ্যাঁ, ওই বাছুরই খাই। এই জন্য আপনার বাছুরগুলো বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাছুর হয়? ভালো কোয়ালিটি। ওই যে ওই সাইডে বাছুর আস। হ্যাঁ। আর তাহলে আপনি যেহেতু গরুটা এভারেজ সবসময় পোষেন, তো এখানে কোনো ধরনের পশু হাসপাতালের বা এই যে সরকারি যে পশু হাসপাতাল? না, সরকারি কোনো পশু হাসপাতাল, এই এমনি গ্রাম্য চিকিৎসায়। আর আল্লাহর রহমতে আমার কোনো গরুর এমন কোনো রোগ বালাই খুব একটা খাওয়াতে হয় না। তো চাচা, এই গরুর যে খামারটা দেখতে পাচ্ছি, তো এটা নিয়ে আপনার কোনো আর এটাকে বড় পরিসরে করবেন এই ধরনের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি কোনো ধরনের আছে কিনা? আমি 2 গরু নিয়ে আরম্ভ করেছি, আল্লাহ দিলে এই টাকাতি হয়েছে। আল্লাহ যদি আরও বড় হবে সমস্যা নেই, বড় করার আরও ইচ্ছা আছে? হ্যাঁ, ইচ্ছা আছে। যেহেতু আপনি গরু খামারের পাশাপাশি আপনি ছাগল, এই সবগুলো আপনি পারিবারিকভাবে করছেন, তো এগুলো করে আপনি কোনো মানে আপনার
কোনো সম্পদ এ ধরনের কি কি করছেন একটু আমাদেরকে একটু বলেন। এইগুলোর পরে আমার সব কিছু সম্পদ, জমি কিনেছি 8-10 বিঘে, আচ্ছা পাওয়ার টিলার কিনেছি, মাইকও কিনেছি, ট্র্যাক্টর কিনেছি, বাড়ি করেছি, সব এর পরেই এই এই চাষের পরে, এই গরু ছাগলের চাষের পরেই সব। এগুলা করে আপনি হ্যাঁ, এগুলা করে আমার উন্নত, এর পরে উন্নত। তারপরে একটা ছেলে মাস্টার্স পড়ছে, আরেকটা হইলে অনার্স করছে, আরেকটা MA পাস করিস মেয়ে, ওই সব এর পরে। হ্যাঁ, আমার অন্য কোনো ব্যবসা বাণিজ্য নেই, এইসব এই খামারের পরে সব। এখান থেকে আপনি এই পর্যন্ত আসছেন? এখান থেকে এই পর্যন্ত আসছে, আল্লাহ এই টাকাতে নিয়ে আছে। সামনে এখন যদি আল্লাহর ইচ্ছা আরও ভালো করতে পারে আল্লাহ। তো আমরা দোয়া করি যেন আপনার এই স্বপ্নটা আপনি যেন বাস্তবায়ন করতে পারেন। তো আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনি ভালো থাকবেন। আচ্ছা, ভালো থেকে। দর্শক, আজকে এ পর্যন্তই। তো কথা শেষ করার আগে কিছু কথা বলতে চাই যে আসলে মতিয়ার রহমান ভাইয়ের সাথে আমরা এই ছাগল সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা নিজেরাই দেখলেন। তো আসলে ভালো লাগলো যে আসলে মাত্র 2টা ছাগল দিয়ে কতগুলো ছাগল ওনারা করছেন। তো একটু সময় লাগছে বটে, তবে পাশাপাশি মতিয়ার রহমান ভাইয়ের আব্বার সাথে আমরা কথা বললাম গরু সম্পর্কে। উনিও ওই একটা পজিটিভ ধারণা আমাদেরকে দিলেন এবং এই ধরনের খামার করে উনি ট্রাক, আপনার মাইক্রো, জমি, এই যে একটা মানুষের জীবনে যা লাগে সবই সম্ভব, সেই ধরনের বললেন আমাদের এই চাচা। তো দর্শক, আমরা যারা বেকার বসে আছি, একদম বেকার না থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল অবশ্যই বেকারত্ব দূর করা সম্ভব এই ধরনের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার করে। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি যে এই ধরনের কিছু অনুপ্রেরণামূলক, যেগুলো দেখে মনে হয় যে না এগুলো দিয়ে বেকারত্ব দূর করা সম্ভব বা কোনো একটা কাজের সাথে নিজেকে জড়িত রেখে স্বাবলম্বী হওয়া সম্ভব। তো দর্শক, আমরা অবশ্যই চাইবো যে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং আমরা আশা করি সবসময় আপনারা আমাদেরকে এই ধরনের অনুপ্রেরণামূলক কমেন্টস করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এগুলো করে আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খামারবাড়ি চ্যানেলের সাথেই থাকবেন। এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।